ষষ্ঠীর দিন অফিসের পর বেরিয়ে পড়েছিলাম বাড়িবিন্দুর প্যান্ডেলটা দেখতে। হ্যালো সবাইকে, আমি পূজা। তো আমরা চলে এসেছিলাম বাড়িবিন্দুর প্যান্ডেলটা দেখতে, যেটা এখন সবার মুখে মুখেই শুনেছিলাম। তো জানার ইচ্ছে ছিল হ্যাঁ কনসেপ্টটা কী নিয়ে। তো এখানে তো প্রচুর ভিড়, লোকে ঠিক করে দাঁড়ানোর জায়গা পাচ্ছিল না, তার মধ্যে ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তো ভেতরে ঢুকে ভীষণই সুন্দর একটা অনবদ্য কনসেপ্ট ছিল এখানে যেটা। তো তোমাদের একবার আমি জিনিসটা ঘুরিয়ে দেখিয়ে দিই। আচ্ছা, এটার পুরোটা কনসেপ্টটাই ছিল ভীষণ সুন্দরভাবে ওরা পেন্সিল স্কেচ করেছিল। আর এটা যেটা ছিল জলের ওপরে ভিত্তি করে পুরো কনসেপ্টটা ছিল। আর তোমরা এখানে দেখতে পারবে পুরোটা মানে নিচে গামলা টামলার উপরে জলটা পড়ছে, তার উপরে ঢাকের আওয়াজ পাচ্ছে। ঢাকের আওয়াজ হচ্ছে দাঁড়াও। ভীষণই অভিনব একটা থিম। এখানে দেখো খুব সুন্দরভাবে লেখা রয়েছে জলের উপরেই নির্ভর করে জীবন। তো জলটা আমাদের লাইফে কতটা ইম্পর্টেন্ট সেটা যাতে ওয়েস্টেজ না হয় সেটার উপরেই ছিল থিম। এটা দেখে বেরিয়ে গেছিলাম বাড়ি। আজকের জন্য টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু করে দিও, পাশে থেকো, আর অবশ্যই অনেক অনেক ভালোবাসা দিও।